নমস্কার, আমি ওয়েন্দ্রিলা কুকিং উইথ ওয়েন্দ্রিলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো চিকেন ড্রামস্টিক। আমি এখানে নিয়েছি 600 গ্রাম চিকেনের লেগ পিস। চিকেনের পিসগুলো একটু কেটে নিয়ে ড্রামস্টিকের আকারে আমি বানিয়ে নিয়েছি। এবার দেব 2 টেবিল স্পুন আদা ও রসুন বাটা, অল্প নুন, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার দেব 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, 2 টেবিল স্পুন ময়দা, একটা ডিম। ভালো করে আমি মাখিয়ে নেব। 30 মিনিটের জন্য আমি এটাকে রেখে দেব। এবার বেশ খানিকটা সাদা তেল দেব। একে একে আমি চিকেন পিসগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে লো ফ্লেমে ভালো করে আমি ভেজে নেব। চিকেনগুলো বাদামি করেই ভাজবো। এইভাবে সব চিকেনগুলো আমি একে একে ভেজে নেব। সব চিকেন আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প তেল দেব। 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, দেব 7 থেকে 8 কোয়া কুচোনো রসুন, অল্প একটু কুচোনো আদা। একটু ভেজে নেব। এবার দেব 4 টেবিল স্পুন টমেটো সস, দেব 1 টেবিল স্পুন সয়া সস, দেব স্বাদ অনুসারে চিনি ও নুন। একে একে সব চিকেনগুলো আমি দিয়ে দেব। চিকেনের গায়ে মশলাটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। এবার দেব কিছু কুচনো ধনেপাতা। গ্রেভিটা একটু মাখা মাখা হলেই আমি নামিয়ে নেব। এবার গরম গরম পরিবেশন করুন চিকেন ড্রামস্টিক। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।